আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের তো আমি ভালো আছি। তো তারা একটি রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। ফ্রিজের কথা বলার আগে আমি একটা কথা বলিনি, আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য আমি আপনাদের জন্য ক্যাম্পেইন চালু করেছি। ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফলো করে দেন। তাহলে কী হবে, আপনাদের নোটিফিকেশনটা আমার কাছে আসবে। তাহলে আমার চ্যানেলটা যখন নতুন, তার জন্য আমি আপনাদের কথা ভেবে একটি দুইটা মোবাইল দেবো, ইউটিউবের জন্য একটা, ফেসবুকের জন্য একটা। ঠিক আছে, তাহলে দেখে সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে দেন। এটা দেখতে পাচ্ছেন যমুনা, অনেক সুন্দর একটা ক্যাটাগরি ফ্রিজ, ডিএফ এবং নর্মাল সমান। এটা যৌথ এবং সিঙ্গেল ফ্যামিলি সব ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার প্রাইস আছে বর্তমানে প্রাইস আছে আপনার 36,000 টাকা। ঠিক আছে, বর্তমানে প্রাইস আছে 36,000 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 20% ডিসকাউন্ট। অল বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইজে কে দিতে পারবে না। দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে দেন।